হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বা আকিব ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা টাইটেল এবং থাম্বনেল লিখে বুঝে গেছেন। জি, এখন অলরেডি বোয়ালের মোটামুটি ফুল সিজন শুরু হয়ে গেছে। দিনে হোক রাতে হোক, যেহেতু টেম্পারেচার বেশ কম, সো বোয়াল মাছটা কীভাবে ধরবেন, টোপচার সব কিছু কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো টেনশনের কিছু নেই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, তাহলে কিন্তু সহজে বুঝতে পারবেন। বেসিক টিপস, ট্রিক্স এবং টেকনিক্স সব কিছু বলে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই এবং তার আগে ছোট্ট করে বাংলা ইন্ট্রোটা দেখে নিই। মাছ ধরা সম্পর্কিত নতুন নতুন ভিডিও এবং কৌশল শিখতে আমাদের চ্যানেল ইউটিউবে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে সবসময় লেটেস্ট আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। ইন্ট্রো শেষ হয়ে গেল, চলে আসি আসল কথায়। সবসময় বলে রাখি যে আমাদের একটা অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে বাংলায়, পৃথিবীর প্রথম এবং একমাত্র এখন পর্যন্ত পরিপূর্ণ বাংলা অ্যান্ড্রয়েড অ্যাপ, যেটা হচ্ছে মাছ ধরা বা শিকারের জন্য, মাছ শিকারের জন্য। এটার নাম হচ্ছে ফিশিং অ্যাপ বাই আকিব। আপনার গুগলে প্লে স্টোর এটা খুব সহজেই পেয়ে যাবেন। যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস ইনস্টল করে নেবেন। এর মধ্যে প্রতিদিন কোন টাইমে মাছ খাবে না খাবে, বিশ্ব স্বীকৃত যে সোলোনার বাইক টাইমটা আছে বাংলাদেশের জন্য, সেটা আপনার পাবেন এবং টোপচারের রেসিপি থেকে সব কিছু পাবেন। সো ফিশিং অ্যাপ বাই আকিব এখনই ইনস্টল করে নিই। ভিডিওর মেইন পর্বে এখন আমরা ঢুকে যাচ্ছি। প্রথম কথা, বোয়াল মাছের টোপ। বোয়াল মাছের বিভিন্ন রকম টোপ হয়ে থাকে। বেশিরভাগ সময় মানুষ মাছ পচা দিয়ে মারে, কেউ বাটা মাছ, কেউ মিরকা মাছ, কেউ পুঁটি মাছ পচা দিয়ে মারে। তবে এক এক ধরনের মাছের জন্য এক এক রকম কেমিক্যালও ইউজ করা হয়ে থাকে, এক একভাবে পচানো হয়। মেন কথা হচ্ছে ফ্রেশ মাছে বোয়াল মাছ সাধারণত খায় না। আইদার আপনাকে লাইভ বেট দিতে হবে, অথবা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাছ পচিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি, আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি কিছু ভাংনা বা বাটা যেটা বলেন না কেন, সেরকম কিছু মাছ আমি নিয়েছি। এই যে মাছটা আছে, এই মাছটা নেওয়ার পর প্রথম যেটা করতে হবে আপনাকে, এটা আপনি যে কোনোভাবেই পচাতে পারেন, তবে একদিন দুদিনের বেশি পচানো আসলে উচিত না। আমরা যেটা করেছি, এটাতে আমরা একটা মেডিসিন ইউজ করি, তাহলে বেটার রেজাল্টস পাওয়া যায়। মেডিসিনটা হচ্ছে আমাদের নিজস্ব একটা বল স্প্রে আছে। এটা আগুন জল, আমরা যেটা সেল করি আগুন জল ক্যাটাগরির, সেরকম একটা বল স্প্রে আছে। এটা আমরা যেটা করি, 250 গ্রাম মাছের জন্য, 250 গ্রামস মাছের জন্য আমরা এটা 8 থেকে 10 বার স্প্রে করে পলিথিনে ভালোভাবে মুখ বন্ধ করে আধা ঘন্টার মতো আমরা এটাকে রোদে রাখি। 20 মিনিট থেকে আধা ঘন্টা এটাকে আমরা রোদে রাখি, এই মাছটাকে পলিথিনের মুখ বন্ধ করে। তারপর এটাকে সরিয়ে আমরা ছায়া রেখে দিই এবং প্রায় 24 ঘন্টা কি 48 ঘন্টা, 48 ঘন্টা অতিরিক্ত হয়ে যায়, প্রায় 1.5 দিন। অর্থাৎ আজকে দুপুরে করলে কালকে সন্ধ্যায় আপনি মাছ শিকারে যাবেন। এরকম অবস্থা, বাকিটুকু অংশ ছায়া রেখে দিলে এটা যথেষ্ট পরিমাণ পচে নরম হয়ে যায়। ভিডিওতে আপনারা এখন দেখতে পাবেন আমরা এই কাজটা করছি। তো এটা আমরা আজকে দুপুরে করেছি, অল্প কিছুক্ষণ রোদে দিয়েছে এবং তারপরে বাকি টাইমটা হচ্ছে এটা ছায়ার মধ্যেই থাকবে, বাট একটা মুখ বন্ধ পলিথিন বা জারের মধ্যে রাখবেন। আজকে দুপুরে করলে আগামীকাল বিকালে বা সন্ধ্যায় আপনি মৎস্য শিকারে যাবেন। তো তখন যেটা করতে হবে, এখন আমি পলিথিনটা খুলে নিই, মাছগুলো আপনারা দেখতে পাবেন। ভিডিওটা খুব ভালো করে দেখবেন, তাহলে প্রতিটা অংশে ছোটো ছোটো বিষয়গুলো বলবো সেটা আপনারা বুঝতে পারবেন। আমি এখান থেকে দুটো মাছ আমরা নিয়ে নিচ্ছি। বড়শি আছে, বড়শিটা আমরা সাইডে রাখি। সাধারণত এই মাছটাকে যেটা করতে হয়, আপনি যদি খবর পান বা নিউজ পান যে আপনার এখানে বোয়াল হচ্ছে 1 কেজির নিচে ছোটোখাটো, সেক্ষেত্রে উপরে যে আঁশটা আছে, মাছের যে আঁশ আছে, সেই আঁশটা ছাড়াতে হয় না। কিন্তু
বড় বোয়াল মাছ যদি হয় অর্থাৎ 2, 4, 5, 7 কেজি, সেক্ষেত্রে মাছের আঁশটাকে কিন্তু আপনাকে উঠিয়ে নিতে হবে, কেননা তার আরেকটু সেন্সিটিভ হয়ে থাকে। তো এই মাছটা যখন আপনার পুরোপুরি রেডি হয়ে যাবে, অর্থাৎ 1.5 দিন হওয়ার পরে যখন আপনার রেডি, তখন বের করে প্রথম যেটা করবেন সেটা হচ্ছে এই যে লেজের অংশটা, পিঠের অংশটা, অর্থাৎ পাখাগুলো, লেজ পাখা, এটা সবগুলো আপনি কেটে নেবেন কাঁচি দিয়ে। আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে মাথাটা আপনি ফেলে দিবেন, মাথাটা কেটে ফেলে দিলেন। এবার এভাবে লম্বালম্বি পেটের অংশ বরাবর এপার ওপার আপনি কেটে ফেলবেন শেষ পর্যন্ত। এবং যেহেতু এটা নরম হয়ে যাবে, নরম হয়ে যাওয়ার কারণে, কাঁচিটা আমি সরে রাখছি, নরম হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা খুব সহজে আপনি খুলতে পারবেন। এই দেখুন খুলে যাচ্ছে। পেটের যে নাড়িভুড়ি আছে, যে অংশগুলো, সেটাকে আপনার বের করে সাইডে ফেলে দিতে হবে। অনেকে যেটা করে এই নাড়িভুড়িটা ফেলে দেয় না, এটার কারণ হচ্ছে পুরোটাই পচে গেছে এই জন্য। এরপরে যা করবেন সেটা হচ্ছে এর ভিতরে কিন্তু যে হাড্ডিটা আছে, এর যে কাঁটাটা আছে, এটা আপনি আস্তে আস্তে ধরে, মোটামুটি এক সাইড ধরে টান দিলে কিন্তু পুরোটা বের হয়ে আসবে। দেখুন সুন্দরভাবে এটা বের হয়ে আসছে। কাঁটাটাকে আমি আলাদা করে ফেলছি, একদম পুরো কাঁটা কিন্তু আমি আলাদা করে ফেললাম। এখন কিন্তু এটা কিন্তু চামড়া এবং সলিড মাছের অংশটা, এটাকে আমি যেটা করব সেটা হচ্ছে বোয়ালের যে কাঁটা আছে, সাধারণত আমরা এই সাইজের কাঁটাটা ব্যবহার করে থাকি। যেহেতু ভিজিবিলিটি প্রবলেম হতে পারে, দ্যাটস ওয়াই আমি একটা ব্রেডেড লাইন ইউজ করেছি ব্রাউন কালারে, আমাদের দেশি কড সুতো। এখন এটা কীভাবে গাঁথবো সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজে ভাজে গাঁথতে হবে। দেখুন ধরতে একটু কষ্ট হবে, বিকজ এটা আপনার নরম হয়ে আসবে এবং উপরে যে মাংসগুলো, সেই মাংসগুলো মানে মাছের যে বডির পার্টগুলো, সেই পার্টগুলো কিন্তু খুব সহজেই আপনার ছড়িয়ে আসতে থাকবে। এটাকে করার পর এটাকে আপনি এমনভাবে গাঁথবেন, এমনভাবে এটা গাঁথতে হবে বড়শির পুরো বডিটা যেন ঢেকে যায় এবং মাথাটাও মোটামুটি ঢেকে আসে। দেখুন এখানে কিন্তু মাথাটা দেখা যাচ্ছে, সেটাভাবে দেওয়া যাবে না। মাথার কাছে আলতোভাবে এই যে চামড়াটা আছে, সেই চামড়াটাকে আমরা লাগিয়ে দেব। আমরা লাগিয়ে দিলাম। সো এভাবে যদি আপনারা একটা টোপ ফেলেন বোয়ালের, সেটা কিন্তু বোয়াল ভরসা পাবে এবং খুব ভালোভাবে নিবে। এখানে কিছু ইনফরমেশন আমি আপনাকে দিয়ে রাখি। আপনারা অনেকেই জানেন যে বোয়ালের জন্য বিভিন্ন রকম হোমিওপ্যাথিক মেডিসিন ইউজ করা হয়ে থাকে, অনেক কিছু ইউজ করা হয়ে থাকে। কোনো কিছু কিন্তু আপনাকে 100% রেজাল্ট দেবে না যতক্ষণ পর্যন্ত আপনি না জানবেন যেটা ব্যবহার কীভাবে করতে হয়। হোমিওপ্যাথিক মেডিসিনের পরিমাণটুকু, এটা হচ্ছে 250 গ্রামে 4 থেকে 5 ফোঁটা দিতে হয়। এই ব্যাপারে নাম সম্পর্কে আমি এর আগে বহুবার বলেছি, কাজে নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। আমরা যেটা করে থাকি, আমরা যেতে ভরসা পাই, বিকজ আমরা জানি হচ্ছে আমরা ফেরোমন স্প্রেগুলো ইউজ করি, সেটা সাধারণত বড় মাছগুলোকে আকৃষ্ট করে, ছোট 1/2 কেজি 1 কেজি মাছকে সাধারণত আকৃষ্ট করে না। সো দ্যাটস ওয়াই আমরা সবসময় চেষ্টা করি যে ভালো জিনিসটাই দেওয়ার। আরেকটা বিষয়, কিছু কিছু জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণ বোয়াল আছে, এবছর কিন্তু বোয়াল প্রচুর পরিমাণ বাচ্চা দিয়েছে। সো এরকম জায়গায় যেটা হবে সেটা হচ্ছে 1/2 কেজি 1 কেজির মাছই আপনার প্রচুর পরিমাণ উঠবে। যেমন আপনাদেরকে আমি আমাদের প্রোডাক্ট রিসেন্ট গত 2-1 দিনের মধ্যে ব্যবহার করে, একটা জায়গা আছে, যে কোনো একটা জায়গা যেখানে প্রচুর পরিমাণ বোয়াল হচ্ছে এখন পর্যন্ত, অর্থাৎ যে মাছ শিকার করতে জানে সেও প্রচুর পরিমাণ বোয়াল পাচ্ছে। 1/2 কেজি, 800 গ্রাম, 1 কেজি এই সাইজের একটা ভিডিও আমরা দেখে আসি এখনই। এই থাম থাম, আস্তে আস্তে খেরি কি ওই যে এই মাথাটা হামলাও। হা কর হা কর। এই তো এটা সাইজে বড়ই আছে। এবার যা তুই শালা কিভাবে টানিছিল জানিস? কুদুক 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 করে তাই তো কাছে শালা এই কি মাছ টানছে। থাম, ওই যে ফুলটা ইয়াটা দাড়িটা পেঁচ লাগিয়েছে, দাড়ি কেঁচ লাগে। ওটা গিট দেওয়া সাইজের আছে ভালো। এটা 1 কেজির মতো হবে। 1 কেজির মতো হবে। 1 কেজি হবে এটা। 1 কেজির বেশি হবে। তোর পানি কি যা হয়েছে? ওই যে নিচে কলবা দিছিল নিচে।
ইয়ে করতেছিল কুটুর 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 কুটুর। এইটা ওইটা যে হাঁটু এই যে কোটে মোর হাঁটু পিছনে গেছে দেখেছিস এই যে ওটা তো এটা আপনারা দেখলেন ইজিলি বোয়াল হচ্ছে, মানুষ বোয়াল ধরছে। ওনারা মাত্র প্রায় 40-45 মিনিট ওখানে ছিলেন, তাদের 2, 3, 4টা বোয়াল তাদের হিট হয়েছে। এরকম জায়গা হলে খুব সহজে আপনার ছোট বোয়াল হিট হবে। বোয়াল হিট করার একটা বিষয় বলে দিচ্ছি, আপনার যদি খুব শিয়ানা অর্থাৎ খুব চালাক বোয়াল থাকে, সেটা হচ্ছে আস্তে আস্তে মুখ দিবে, আপনার তগি হিসেবে হাতে সুতো বেঁধে সেন্স করে খ্যাচ মারতে হয়। আর যদি আপনি রড রিল ব্যবহার করেন সেক্ষেত্রে, এবং ওখানে যদি বড় মাছ থাকে, টোপটা মুখে নিয়ে সে এমনি চলে যাবে, অত টেনশনের কিছু নেই, কোনো ফাতা লাগে না। সাধারণত আমরা যেটা করি, একটু স্রোত থাকলে আমরা একটু ভাড়া ব্যবহার করি একদম শুরুর দিকে বলতে আপনার 1 ফিট অন্তত বড়শি সুতরা থাকতে হবে, তারপর ভাড়া থাকবে। আদারওয়াইজ যদি কোনো মরা নদী যেখানে স্রোত নেই এরকম জায়গা হয়, তাহলে আপনি ডাইরেক্টলি সুতোর মাথায় বড়শি বেঁধে ফেলতে পারেন, খুব টেনশনের কিছু নাই। তবে একটু সচেতন থাকতে হয়, খুব খেয়াল রাখতে হয়। সুতোতে হালকা টান পড়লে আপনি চেষ্টা করবেন খ্যাচ মারতে। আর এ ধরনের মেডিসিন আমরা যেটা ইউজ করি, আমাদের বল স্প্রেটা আগুন জল গ্রেডের। এই ধরনের স্প্রে ইউজ করে যেটা হয়, এখানে ছোটো মাছ কিন্তু খুব একটা মুখ দেয় না, ছোটো মাছের থেকে দূরে থাকার চেষ্টা করে। যেটা মুখ দেয় সেটা বড়টাই মুখ দেয়, এবং তখন আসলে জোরেই সুতোয় টান পড়ে, আপনি খ্যাচ মারেন না মারেন, মাছটা মুখে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে, সব বেঁধে যায়। তো এই হলো বেসিক, আপনাদেরকে আমি বলে দিলাম। এখন একটা বিষয়, বোয়াল মাছের চার যেটা করবেন, বাজারে বিভিন্ন রকম মাছের নাড়ি পাওয়া যায়। বাজারে দেখবেন শুক্রবার বা বৃহস্পতিবার এভরিডে যে মাছের নাড়িগুলো আছে, সেখানে 5-7 কেজি নাড়ি আপনি সুন্দরভাবে একটা চটের বস্তায় পেঁচিয়ে, সাথে 2-3টা ইট দিয়ে, যে জায়গায় আপনি মনে করছেন বোয়াল থাকতে পারে, সেখানে আপনি আগের দিন ফেলে দিয়ে আসেন চটের বস্তাটা, ওখানে কিন্তু মাছগুলো ঘনীভূত হয়ে আশপাশ দিয়ে ঘুরবে। সো নেক্সট দিন আপনি গেলে খুব ভালো রেজাল্ট পাবেন, মাছ পাবেন আশা করছি। অনেক ইনফরমেশন, অনেক তথ্য কিন্তু আমি খুব সহজে আপনাদেরকে বলে দিলাম। আরেকটা বিষয়, অনেকেই জানতে চান, বারবার আমাদেরকে ফোন দেন বা বিভিন্নভাবে যোগাযোগ করেন বা কমেন্ট করেন, সহজ করে দিচ্ছি, স্ক্রিনের নিচে আমাদের নাম্বার দেওয়া আছে। সো আপনার যদি মনে হয় যে আমাদের বলের স্প্রেটা আপনার প্রয়োজন, সেক্ষেত্রে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাও শুধুমাত্র বেলা যে কোনো দিন 11টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে। এর আগে পরে কল দেবেন না, কাইন্ডলি বারবার বলছি, আবারও বলে দিচ্ছি, এই সময়ের মধ্যেই কল দিবেন, এবং অর্ডার দিতে হলে বেলা 11টা থেকে বিকাল 4টার মধ্যেই অর্ডার দিবেন। এর বাইরে আমরা কোনো অর্ডার গ্রহণ করি না। তো সব কিছু আপনাকে বলে দিলাম, ডিটেলস বলে দিলাম। আপনি চাইলে এখানে পুঁটি মাছ সহ যে কোনো মাছই ব্যবহার করতে পারেন। হ্যাঁ, মুরগির নাড়ি এবং অন্য জিনিস, যেমন অন্য অনেক কিছু আছে, খাসির নাড়ি পচা আছে, মুরগির নাড়ি পচা আছে, আপনারা ব্যবহার করতে পারেন। বোয়াল যদি ওখানে থেকে থাকে, সাইজের অবশ্যই রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আয়োজন। আশা করছি যথেষ্ট ইনফরমেশন আপনারা পেয়েছেন, এবং বোয়াল ধরতে গিয়ে রেজাল্ট আপনারা ইনশাল্লাহ পাবেন। এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।